কুমড়া ভর্তা কিন্তু সচরাচর কুমড়াটাকে সিদ্ধ করে পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে আমরা ভর্তাটা বানাই, কিন্তু আজকে একটু ভিন্নভাবে আমি কুমড়া ভর্তাটা করেছি। এখানে একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে কুমড়াটাকে পাতলা করে কেটে দিয়ে দিছি, আর সাথে দিছি হচ্ছে সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে এখন এটাকে ঢেকে ভালো মতো সিদ্ধ করে তারপর ছেঁচনি দিয়ে ভালো মতো থেতলায় নিছি। আর 4-5টা রসুনের কোয়াও আমি কিন্তু ভেজে থেতলে নিছি। এরপর 2টা শুকনা মরিচকে আগুনে পুড়িয়ে পেঁয়াজের সাথে মেখে নিছি হালকা একটু লবণ দিয়ে। তারপর আপনার ওই রসুন ভাজাটা ছিল ওটাও দিয়ে দিছি। দেওয়ার পর এখন কুমড়ার সাথে ভালো মতো মিক্সড করে একটু তেল দিয়ে ভালো মতো মেখে নিছি। আর এটা গরম ভাত দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগছে, আমার আম্মু খুব পছন্দ করছে। আপনারা বাসায় একবার হলেও বানাবেন।